আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যেহেতু ভিডিওতে ক্লিক করছেন তার মানে আপনার একটি পিসি লাগবে, হোক সেটি শখের বশে বা কাজের জন্য। যাই হোক, আজকে আমরা কথা বলবো 15,000 টাকার ভিতরে একটি বাজেট বিল। এটি আহামরি একটি ভালো পিসি না, কিন্তু আপনারা মোটামুটি কাজ করতে পারবেন আশা করি। এটি দিয়ে আপনি মোটামুটি মানের ভিডিও এডিটিং, গেমিং ও যারা নতুন ফ্রিল্যান্সার আছে তারা করতে পারবে। চলুন বেশিক্ষণ না বাড়ে ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আমরা বিডে প্রসেসর ব্যবহার করেছি ইন্টেল কোর i5 4th জেনারেশন, যেটিতে আপনারা 4টি কোর ও 4টি থ্রেড পেয়ে যাবেন। বাজেটের মধ্যে একটি ভালো প্রসেসর। আপনার বাজেট কম হলে প্রসেসরটি দেখতে পারেন। এটিতে কোনো ওয়ারেন্টি আসে না, কিন্তু আপনারা 1 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটির বাজার মূল্য 4,800 টাকা। পরবর্তীতে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি গিগাবাইটের B85, এটি একটি 4th জেনারেশনের মাদারবোর্ড। এটিতে 4th জেনারেশন সকল প্রসেসর সাপোর্ট করতে পারবেন। এটিতে 1155 সকেটের মাদারবোর্ড। এটিতে আপনারা অফিসিয়াল কোনো ওয়ারেন্টি পাবেন না, কিন্তু যারা সেল করবে তারা 1 বছর ওয়ারেন্টিতে বিক্রি করে। এটি কোরিয়ান প্রোডাক্ট, তাই দেখে শুনে কিনবেন। পরবর্তীতে আমরা র্যাম হিসেবে ব্যবহার করেছি এডাটার 8GB DDR3 1600 মেগাহার্টজের একটি র্যামে আপনারা 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটির বাজার মূল্য 1700 টাকা অনলি। বাজেট পিসি, তাই পিসিটাকে ফাস্ট করার জন্য আমরা ব্যবহার করেছি SSD। রামাস্টার ব্র্যান্ডের 120GB SSD ব্যবহার করা হয়েছে। এটির বাজার মূল্য 1440 টাকা। এটিতে আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেনার সময় অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটি কেনার চেষ্টা করবেন, না হলে স্পিড কম পাবেন। সব কিছুর পাওয়ার দেওয়ার জন্য ও কেসিং হিসাবে আমরা ব্যবহার করেছি ভেলোটপের VT R858। এটি একটি মাইক্রোটিক্স মাদারবোর্ড। সাথে আপনারা ভেলোটপের অরিজিনাল 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, যেটি জেনুইন একটি প্রোডাক্ট। সাথে আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন। এটির বাজার মূল্য 2700 টাকা অনলি। পরবর্তীতে আমরা কিবোর্ড ও মাউস হিসেবে রেখেছি আইমাইসের একটি গেমিং কিবোর্ড ও মাউস। এটি আপনার পছন্দ মতো এটি কিনে নেবেন। এটির বাজার মূল্য 1000 টাকা অনলি। এই ছিল আজকের ভিডিওটি। 15,000 টাকার মধ্যে এটি সেরা বিল আপনাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।